হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি হলো তুলসী গাছ। এই গাছ হিন্দু ধর্মের সবার বাড়িতেই থাকে এবং অন্য ধর্মের মানুষদের বাড়িতে এই গাছ না থাকলেও বাড়ির আশেপাশে অবশ্যই এই গাছ নজরে পড়ে। এই গাছ বহু প্রাচীনকাল থেকেই বিভিন্ন চিকিৎসার জন্য ব্যবহার হয়ে আসছে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই তুলসী গাছের ব্যবহারে আমাদের কোন কোন রোগ বা সমস্যা সেরে যাবে। 1. হাঁপানি বা শ্বাসকষ্ট হলে। যাদের হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা হয় তাদের জন্য এই গাছ ভীষণ উপকারী। তার জন্য প্রথমে 10 থেকে 15টি তুলসী পাতা তুলে নিয়ে প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর তুলসী পাতার সাথে পরিমাণ মতো অল্প একটু আদা, 5টি গোলমরিচ মিশিয়ে ভালো করে থেতো করে নেবেন। তারপর ওই সমস্ত জিনিসের মিশ্রণটি খেয়ে নেবেন। এটি খেতে হবে সকালে একবার খালি পেটে এবং সন্ধ্যায় খালি পেটে। এইভাবে দিনে 2বার করে 2 সপ্তাহ এটি খাবেন। তাহলেই হাঁপানি রোগ সেরে গিয়ে শ্বাসকষ্ট কমে যাবে। 2. রোদে শক্তি বৃদ্ধির জন্য। যে সকল পুরুষদের সহবাস করার ক্ষমতা কমে গেছে বা একবার মিলন করার পর শরীর খুব দুর্বল লাগে এবং দ্বিতীয়বার মিলন করার এনার্জি হারিয়ে ফেলে, কিংবা যে সকল ছেলেরা অল্প বয়সে অত্যধিক হস্তমৈথুন করে করে নানা ধরনের গুপ্ত রোগের শিকার হয়েছেন, তাদের সমস্ত রকম গুপ্ত সমস্যার সমাধান করে দেবে এই তুলসী গাছ। এই গাছের ব্যবহারে হারানো বীর্য পুনরায় ফিরে পাওয়া যায় এবং শারীরিক দুর্বলতা কাটিয়ে অনেক সময় ধরে একাধিকবার রোদে ক্রিয়াতে লিপ্ত হওয়া যায়। তার জন্য প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 5 থেকে 7টি তুলসী পাতা তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 চামচ ভেজালবিহীন মধু সহযোগে খেতে হবে। এইভাবে একটানা 3 মাস এটি খেতে পারলেই পুরুষদের আর কোনো গুপ্ত সমস্যা থাকবে না। 3. সর্দি কাশি কমাতে। যাদের সবসময় ঠান্ডা সর্দি লেগেই থাকে এবং কাশি হয়, ঘন ঘন হাঁচি পড়ে, তাদের জন্য এই গাছটি অনেক উপকারী। তার জন্য প্রথমে এই গাছের 5 থেকে 6টি তুলসী পাতা তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে 1 গ্লাস জলের সাথে রেখে পাতাগুলিকে ভালো করে সেদ্ধ করতে হবে। তারপর কুসুম গরম থাকা অবস্থাতে ওটি খেয়ে নিতে হবে। আর একটা কথা, এটি তৈরির সময় 1 গ্লাস জলকে ফুটিয়ে 1 কাপ করে নিতে হবে। এভাবে দিনে 2বার করে মাত্র 3 থেকে 5 দিন ব্যবহার করলে ঠান্ডা সর্দি এবং কাশি সেরে যাবে। 4. মাথা ধরলে বা মাথার যন্ত্রণা করলে কিংবা মাথাতে ব্যথা হলে, তার জন্য 5 থেকে 6টি তুলসী পাতা তুলে হাতে করে একটু চুটকি নিয়ে ওই পেস্ট কপালে লাগাতে হবে। এর ফলে ধীরে ধীরে মাথা ধরা বা ব্যথা যন্ত্রণা ভালো হয়ে যাবে। এটির সাথে সাথে 5 থেকে 6টি তুলসী পাতা 1 ঘট জল সহযোগে চিবিয়ে খেয়ে নেবেন। 5. স্ট্রেস বা মানসিক চাপ কমাতে। যাদের সবসময় মাথায় নানা রকম চিন্তা থাকে এবং প্রচুর পরিমাণে মানসিক চাপে ভুগতে হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে 7টি করে তুলসী পাতা খেতে হবে। এভাবে একটানা 3 সপ্তাহ ইহা সেবনে মানসিক চাপ কমে যাবে, অথবা
অযথা দুশ্চিন্তা থেকে মুক্তি মিলবে। 6. জ্বর সারানোর জন্য। জ্বর হলে 5টি তুলসী পাতার সাথে 1 টুকরো আদা থেতো করে জলের সাথে সেদ্ধ করে খেতে হবে। এর ফলে জ্বর সেরে যাবে। এটি খাবার নিয়ম হলো দিনে 3 বার করে 2 থেকে 3 দিন। 7. হজম সমস্যার সমাধানে। যাদের সবসময় বদহজম হয়ে যায়, খাবার হজম হয় না, তাদের জন্য এই কাজ খুবই উপকারী। তার জন্য খাবার খাওয়ার আগে অর্থাৎ খালি পেটে 5টি তুলসী পাতার সাথে 1 চামচ মধু মিশিয়ে খেতে হবে। এভাবে একটানা 2 সপ্তাহ খেলে হজম শক্তি ভীষণ শক্তিশালী হয়ে যাবে এবং বদহজম থেকে মুক্তি পাবেন। 8. নারী এবং পুরুষদের রৌদ্র শক্তি বৃদ্ধির জন্য। যে সকল স্বামী স্ত্রী বেশিক্ষণ সময় ধরে সহবাস করতে পারে না, একটুক্ষণ থেকেই ঝিমিয়ে যায়, প্রতিদিন সহবাস করতে মন চায় না, তাদের জন্য এই কাজ মিরাক্কেল ফল দেয়। তার জন্য প্রতিদিন রাত্রে শয়নকালে 10টি তুলসী পাতা তুলে নিয়ে ভালো করে ধুয়ে 1 গ্লাস খাঁটি গরুর দুধের সাথে ভালো করে সেদ্ধ করে খেতে হবে। এক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে ছাগলের দুধ পেলে সব থেকে বেশি কার্যকর প্রমাণিত। স্বামী স্ত্রীর জন্য 2 গ্লাস দুধ এবং 20টি তুলসী পাতা প্রয়োজন। এভাবে প্রতিদিন শয়নকালে এটি 3 মাস সেবন করবেন। এর ফলে সহবাসের দুর্বলতা সম্পূর্ণ লোপ পাবে। দেহে প্রচুর পরিমাণে কাম ইচ্ছা জাগবে এবং অনেক সময় ধরে একাধারে রৌদ্র ক্রিয়াতে লিপ্ত থাকা যাবে। এটি নারী এবং পুরুষ উভয়ের জন্য সমান কার্যকর। 9. মুখের আলসার নিরাময়। যাদের মুখে আলসার হয়েছে তারা এই গাছের 4 থেকে 5টি পাতা তুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতে করে একটু চটকে নিয়ে মুখের ভেতরে কিছুক্ষণ ধরে রাখতে হবে। এভাবে দিনে 2 বার করে 1 সপ্তাহ এই কাজটি করতে পারলে মুখের আলসার সেরে যাবে। অবশ্য 3 দিনের ব্যবহার করেই তফাৎ বোঝা যাবে। 10. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য। যাদের ব্লাড প্রেশার ওঠানামা করে তাদের জন্য এই কাজ ভীষণ কার্যকর। তার জন্য প্রতিদিন সকালে খালি পেটে 3টি তুলসী পাতা এবং 3টি নিম পাতা মুখে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে 1 গ্লাস জল খেয়ে নেবেন। তাহলে রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে। এটি খাবার নিয়ম 30 থেকে 45 দিন। 11. ত্বকের যে কোনো সমস্যার সমাধানের জন্য। তার জন্য তুলসী পাতা বেটে বা থেতো করে ত্বকের উপর সেই পেস্ট লাগাতে হবে দিনে 2 বার করে একটানা 2 সপ্তাহ। তাহলে ত্বকের যাবতীয় সমস্যা সেরে যাবে। 12. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য একটানা 3 মাস সকালে খালি পেটে 1 চামচ করে তুলসী পাতার রস খেতে হবে। তাহলে ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। 13. মুখে ব্রণ হলে তুলসী পাতার পেস্ট ব্রণের উপর লাগাতে হবে। এভাবে 15 দিন ব্রণের উপর তুলসী পাতার পেস্ট লাগালে মুখের ব্রণ নিরাময় হয়ে যাবে।